হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফে নাটকের 909তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার রুনা ম্যামকে দেখা যাবে সে অফিসে যাবার সময় দাদা ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়ে যাবে। তখন রুনা ম্যাম বলবে, সেদিন আমার কাছ থেকে টাকা নিয়ে আমার বিপক্ষে আপনি সাক্ষী দিয়েছেন, আপনাকে আমি এখনই পুলিশে দিব। তখন দাদাভাই বলবে, ভাবি সাহেব আমাকে মাফ করে দেন, আসলে সেদিন চেয়ারম্যান সাহেব আমাকে কুবুদ্ধি দিয়ে আমার মাথাটা পুরো নষ্ট করে দিয়েছিল, আর এর জন্যই আমি বাধ্য হয়েছি আপনার বিপক্ষে সাক্ষী দেবার। তবে এখন থেকে আমি সব কিছুই আপনার পক্ষেই সাক্ষী দিব, দয়া করে এই চান্সটায় আমাকে মাফ করে দিন। তখন রুনা ম্যাম বলবে, আপনাকে তো জেল এমনিতেও খাটতে হবে। আর এই কথা শুনে দাদাভাই বলবে, কি বলেন ভাবি সাহেব, আমি এই শেষ বয়সে জেল খাটতে পারবো না, প্লিজ আমাকে এবারের মতো মাফ করে দেন। তখন রুনা ম্যাম বলবে, টাকার বিনিময়ে আপনি জেল খাটতে পারবেন না, আপনাকে ভালো অঙ্কের এবং মোটা অঙ্কের টাকা দিব, এবার আপনি চিন্তা করে দেখেন আপনি জেল খাটতে পারবেন কিনা। আর এই কথা শুনে, অর্থাৎ টাকার কথা শুনে এবার দাদাভাইকে দেখা যাবে সে জেল খাটতে রাজি হয়ে যাবে, আর এটাও থাকবে একটা রুনা ম্যামের চাল। আর অন্যদিকে এবার চেয়ারম্যান স্যার এবং রুনা ম্যামকে আবারও আদালতে দেখা যাবে, তবে এবার রুনা ম্যামকে দেখা যাবে সে কথার প্যাঁচ লাগিয়ে আদালতে জিতে যাবে। রুনা ম্যাম বলবে, দাদাভাই হচ্ছে একজন জেলখাটা আসামি, একটা জেলখাটা আসামির কথা শুনে কোনো রায় আসতে পারবে না। আপনারা বিশ্বাস না করলে এখনও দেখুন, এখনও কিন্তু দাদাভাই জেলে রয়েছে। আর অন্যদিকে দাদাভাইকে তো অলরেডি টাকা দিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে রুনা ম্যাম, আর এই চালের কারণে রুনা ম্যামকে দেখা যাবে সে এবারও আদালতে জিতে যাবে। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সাগর আবারও মনিকে ফোন করবে, ফোন করে রিকোয়েস্ট করবে যাতে করে মনি যেন সাগরের কাছে চলে আসে, কিন্তু মনি কোনো রিকোয়েস্টই শুনবে না। মনি আরও আজে বাজে কথা বলে ফোনটি কেটে দিবে। তো ভিউয়ার্স, এই পর্বটি কবে প্রচারিত হবে তা জানিয়ে দিচ্ছি। মাশরাফে নাটকের 909তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 9 তারিখ, অর্থাৎ 9 ডিসেম্বর শনিবার রাত 8টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।